আয় মা আয়, নাম নাম না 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 মা, আমি নামবো না, আমাকে এই আইফোন কিনে দিতে হবে। এই আইফোনের দাম তো অনেক টাকা, আমি কোথায় পাবো? আচ্ছা দেখি কি করা যায়। ইস, আমার পাটা কেটে গেল, লোহা বিঁধে গিয়েছে। ইস, পাটা কেটে গেল, আস্তে এইভাবে যাই। দোকানদার দোকানদার, এই আইফোনটা দিন আমাকে, এই আইফোন নিতে হলে অনেক টাকা লাগবে, টাকা দিন, এই যে নেন। আচ্ছা এই যে আপনার আইফোন নিন। কিন্তু এই মা এত কষ্ট করলো, এই মায়ের জন্য কেউ লাইক বা সাবস্ক্রাইব করেনি।